আজকে ছিল আমাদের ট্রেন, আর ট্রেন ছিল মাডগাঁও থেকে। তো আগের দিন যেরকম বলেছি যে আমরা অলরেডি ট্যাক্সি প্রি বুক করে রেখেছিলাম যাতে মর্নিংয়ে ভোর ভোর চলে আসেন দাদা। তো 5টার সময় আসবেন বলেছিলেন, কিন্তু 4:30টার সময় আমাদেরকে হোটেল থেকে পিক আপ করেছেন আর মাডগাঁওতে আমাদেরকে অন টাইম ছেড়ে দিয়েছেন। আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো যে আমরা হান্ডি বিরিয়ানি খেতে গেছিলাম, আর তার জন্যই মানে আমাদের ট্যুরের একদম শেষ দিনে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। এতটাই পেট খারাপ হয়েছিল যে সারা রাত আমি একটুও ঘুমাতে পারিনি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো আমার একটু ভিডিও করতে ইচ্ছা করছিল না, বাট এতটা পুরো ট্যুরটা আমি এত সুন্দর করে ভিডিও করলাম, সব কিছু ইনফরমেশন তোমাদেরকে দিলাম, আর লাস্ট দিন একটু ভিডিও করব না তো ওটাও খারাপ লাগছিল। তো যেটুকুনি না করলে নয়। তো হোটেলে আমি ব্রাশটাও করতে পারিনি, মানে এতটাই খারাপ শরীর ছিল। স্টেশনে এসে ব্রাশ করে একটু হালকা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ট্রেনে তো উঠে গেছি, এখন আমরা দুধসাগর ফলস দেখার জন্য ওয়েট করছি। কালকে যেটা মিস হয়ে গেছে তার কিছুটা তো আজকে দেখতে পাবো, তো তাই জন্য এই যে গেটের ধারে বসে ওয়েট করছি দুধসাগর ফলস দেখবো বলে। আগে এই রেল লাইনটা ট্রেকিং হতো। রেল লাইন এইবার আসবে, কেবে ঢুকছে, ভিডিওটা সামনে কর, সামনে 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 হাতটা বাড়া, কেবে ঢুকছে দেখ। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, এইবার বেরোবে টানেল। ওইদিকে কর ট্রেনটা নিয়ে, তাহলে তো ভালো লাগবে। কে নেবে আমি দেখছি, নে কর ভিডিও কর। বলো বললো এদিকে দারুণ দারুণ। দেখতে পাচ্ছ সাহেব, এদিকে দেখো। জুমটা করেনি তো, এইবার আসবে, এইবার আসবে। ইয়ে ট্রেনটা ওই দিক দিয়ে ঘুরবে ওরকম ভাবে, এইবার এই দিকে। এই দেখ ফ্লোটা দেখ। বাপরে, এদিকেরটা দেখলে না তো? বাবা এখানে যদি পড়ে যাই আমি শেষ। তো আমরা দুধসাগর ফলস দেখে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর ভিডিও শুরুতেই তোমাদের যেমন বলেছি আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তো আবার ওই হঠাৎ শরীরটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমি আর সেদিন একটুও ভিডিও করতে পারিনি। তো পরে একটুখানি ভিডিও করেছি, আর তারপরে লাস্টের দিকেও আমি আর সেভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যেটুকুনি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের ট্রেন এখন অন টাইমই যাচ্ছে, আর 11:20 নাগাদ শালিমারে ঢুকবে। তো এখানে কোনো প্যান্ট্রি কার্ড নেই বলে আমরা ওই আইআরসিটিসি থেকে অর্ডার দিয়েছিলাম সব, মানে খাবার দাবার। দুপুরের লাঞ্চ অর্ডার দিয়েছিলাম, রাতে ডিনারও তাই অর্ডার দেবো। তো কীভাবে অর্ডার দিতে হবে তার সিস্টেম প্রসেসটা আমি এখানে অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও একবার। যারা ট্রাভেল করবে এরকম মানে ইয়েতে যেখানে প্যান্ট্রি কার্ড নেই বা কোনো খাবার দাবার উঠবে না, এখানে খাবার উঠছে না তা না, যখনই কোনো স্টেশন আসছে তখন সেই স্টেশনে খাবার দাবার উঠছে, তাছাড়া উঠছে না। আর এখানে কোচগুলো অনেক পুরোনো হওয়াতে এর প্লাগ পয়েন্টগুলো খারাপ, আর অনেক সার্ভিসটাও ঠিকঠাক মতন ভালো না। কিন্তু এই রুটটাতে একটাই ট্রেন, তো আসতেই হবে, এই ট্রেনেই আসতে হবে। এখানে আসতে গেলে আর না তো সেই ব্রেক জার্নি করে আমরা যেভাবে গেছিলাম সেভাবে আসতে হবে। তো ভেবেছিলাম ট্রেনটা অনেকটা লেট হবে, কিন্তু লেট নয়, ঠিকঠাক টাইমেই ঢোকাচ্ছে। তো তোমরা একবার দেখে নাও কী করে আইআরসিটিসি থেকে তোমরা খাবার অর্ডার করবে যদি প্যান্ট্রি কার্ড না থাকে ট্রেনেতে।
আমরা নিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর সাহেবরা নিয়েছিল চাউমিন। তো ট্রেন আমাদের অন টাইমই ঢুকে গেছিলো, আমরা বাড়ি পৌঁছে গেছিলাম। বাট সাহেবরা আমাদের বাড়িতে ওদেরকে অনেকবার বলা হয়েছিল থাকার জন্য, ওরা থাকলো না, ওরা পরের দিনকে হাওড়া ফার্স্ট ট্রেন ধরে বাড়ি চলে গেছিলো। তো আমার শরীর খারাপ থাকার কারণে আমি আর বেশি ভিডিও করতে পারিনি। তো লাস্ট ভিডিওটা কোনো রকমই হলো। তো প্রতি কটা ভিডিও দেখে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।